আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার লিগে আল্লাহ যেমন দোয়া করছে এরকমই আছে, বর্তমানে আল্লাহর রহমতে অনেক ভালো আছে। আচ্ছা, এই যে আজকে তো ভাই বাংলিশও নাই ইংলিশও নাই, আজকে নিয়ে আসছেন হচ্ছে জাপানি, সব জাপানি শান্তি। তারপরে ভাই হরজত, এখন ওই যে ভাইয়ের কাছে কিছু হচ্ছে জাপানিজ আছে, ভাই একটু আপডেট নিয়ে এসছে। ভাই এগুলো কত করে চাচ্ছেন আর এটার বয়স কতদিন করে? এগুলো সবই রানিং। এখানে আপনি দু একটা বেবি আছে আপনার জাপানিসের, অ্যালবিনোর বেবি আছে, তারপরে হলো কি আপনার এই লোটিনোর বেবি আছে, লোটিনো মাস্টার পেয়ার আছে। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন ভাই? যেগুলো হচ্ছে আপনার জাপানি ইয়েলো কালারগুলো কত করে চাচ্ছেন? রানিং পেয়ার, রানিং পেয়ার ইউলো কালারগুলো পড়বে হলো 3500 করে, কারণ মেলগুলো হলো ফেলো আর ফিমেলগুলো হলো রেড আই লোটিনো। আর এই যে হোয়াইট কালার হলো মাস্টার পেয়ার আছে এক পেয়ার, তাদের ঘরে এক পিস মেল আছে আর কি বেবি। মাস্টার পেয়ারের রেট পড়বে 4500 টাকা, আর সিঙ্গেল মেলের রেট পড়বে হলো কি আপনার 2500 টাকা। 2500 টাকা। জি আচ্ছা, আর এখানে ভাই এই যে ককাটিলো দেখতে পাচ্ছি দুইটা রানিং পেয়ার। লোটিনোটা হইলো কি আপনার মেল, লোটিনো হেভি পাল সেটা হলো ফিমেল। মাস্টার পেয়ার 13,000 টাকা পড়বে। 13,000 টাকা। বাচ্চা গ্যারান্টি। বেবি ছিল 4টা, সেল। আচ্ছা, বেবি ছিল 4টা, সেল হয়ে গেছে। এখানে একটা ফিমেল আছে সুপার টেম, মাদিটা ডিমে আছে। আচ্ছা, এটা ডিমে আছে? হ্যাঁ ডিমে আছে, আবার টেমও করা? টেম করা। বাবা, এটা কত যাচ্ছেন ভাই? এটা 6,000 টাকা। 6,000 টাকা যাচ্ছে। আর এই যে এখানে রেড আই হচ্ছে দেখতে পাচ্ছি, এটা র্যাম, রেড আই র্যাম দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছেন ভাই? 14,000 টাকা। এটাও কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার। রানিং পেয়ার 14,000 টাকা চাচ্ছে। খুব সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন। সোহেল ভাইয়ের আকর্ষণ এবং কালেকশন এটাই আর কি, সুন্দর সুন্দর পাখি নিয়ে আসে। আর ভাই এখানে যে গোল্ডেন প্রিন্স দেখতে পাচ্ছি, গোল্ডেন প্রিন্সগুলো আপনার এখানে একটা ওভার মেল আছে, দুইটা একটা ওভার মেল আছে আর কি, বাকিগুলো জোড়া। বাকিগুলো জোড়া। হ্যাঁ, যে কোনো জোড়া নিবে আপনার 6.5 করে। 6.5 পরে। আর হচ্ছে এখানে যে লাভবার দেখতে পাচ্ছি ভাই, লাভবারটা 7,000 টাকা। এটার বয়স কতদিন হয়েছে ভাই? আপনার 4 বছর ওভার। 4 বছর ওভার। ডিম বাচ্চা করছে? আলহামদুলিল্লাহ অনেকবার। মাশাআল্লাহ। আর এই যে এখানে দেখতে পাচ্ছি ভাই সিলভার আছে, তারপর হোয়াইট আছে, জাপান। সিলভারটা 4,500, হোয়াইটটা 3500। 4,500 আর 3500। সোহেল ভাই নাম্বারটা বলেন একটু। 0191 0191 4291 4291 297 297। এটাতে আপনারা সোহেল ভাইকে যদি মানে ফোন দিয়ে নিতে চান অবশ্যই পাবেন, হোম ডেলিভারিও দিয়ে থাকে। আর মিরপুর পাখির হাটে আসলে প্রতি শুক্রবারে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সোহেল ভাই। এই যে আমরা সবাই এক লগে আছি। সাথে সাইফুল ভাইও আছে, বিখ্যাত পাখি ব্যবসায়ী আমাদের। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আছেন ভালো ভাই? আপনি তো পাখি ভাই খালি ভিড় বিক্রয় হয়ে যায়, কি করা যায় কোন, তো ভিডিও করতে পারে না। তো ভাই এই যে আজকে একটা আবারও পাখি নিয়ে আসছেন, সেম স্টাইলেরই রিংলেট, ইন্ডিয়ান রিংলেট বলে। এটার বয়স কতদিন হয়েছে ভাই? 6 মাস ভাইয়া। এটার বয়স 6 মাস হয়েছে ভাই। এটা তো কথা বলতে পারে? জি, এটা শীষ দেয়, কথা বলবে শিখাইলে, এখন শীষ দিচ্ছে। শীষ দিচ্ছে? জি গুড। এটার বয়স 6 মাস হয়েছে? জি। এটা তো রিং আসছে, হালকা হালকা রিং আসছে। হ্যাঁ, এই যে আরো রিং হবে, গাঢ় হবে। এটা ছেলে পাখি হবে। ছেলে পাখি? জি। এটা আমাদের রিংলেট বলে আর কি, অনেক সুন্দর কথা বলে। জি। এদের টেম করানোই আছে, হালকা আপনারা নিয়ে টেম করাইতে হবে আরো ভালো করে। ভাই পাখিটার দাম কত যাচ্ছে? এটা আপনার 4,500 একদম। 4,500 একদম চাচ্ছে ভাই। আর এই যে এখানে হচ্ছে আমাদের দেশি ভাত শালিক আছে ভাই, এটার বয়স কতদিন হয়েছে? এটা বয়স 20 দিন ভাই। 20 দিন? একা খেতে পারে? জি, ওরা খাইয়ে দিতে লাগে। আচ্ছা, খাইয়ে দেওয়া লাগে। এটার দাম কত যাচ্ছেন ভাই? ওটা আপনার পার পিস 600 টাকা একদম। পার পিস 600 টাকা। আরও আছে এখানে, কারণ এরা সুন্দর করে খেতে পারে। আর ভাই এখানে এই যে ঢুকে দেখতে পাচ্ছি অস্ট্রেলিয়ান ভাই, এই যে ভিডিও করতে করতে তো আপনার পাখিটি সেল হয়ে গেল, তাইলে কত দিয়ে বিক্রয় করলেন? 4,500। 4,500। ভাই আপনি কত দিয়ে কিনছেন? 4,500। আপনার পাখিটি নিয়ে কি হ্যাপি? কি করবেন নিয়ে? ভাই এটা আমি অবসর সময় ওর সঙ্গে খেলা করবো, আর বাকি সময়টা মানে বাসায় আমি ছেলে পেলে আচ্ছা, এই যে ভাই একটা করে পাখি নিয়ে আসে, খুব সুন্দর টেম করা, সবাই নিয়ে যায়, অবশ্যই ভালো, এই জন্য তাই না? ঠিক আছে ভাই, পাখিটি নিয়ে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। ভাই এই যে এখানে আরো দুটা দেখতে পাচ্ছি ভাই, এই যে নিচে আরো দুটা দেখতে পাচ্ছি, এটা কি আমাদের রিংলেট না হচ্ছে আপনার বন্যাটিয়া? এটা বাচ্চা 50 দিন বয়স, দুইটি বাচ্চা। এটা কি জাতের টিয়া হবে? এটা রিংনেট টিয়া হবে। রিংলেট টিয়া হবে, 50 দিন বয়স। এখানে কি মেল ফিমেল এখনো কনফার্ম করা যাবে? এখনো কনফার্ম করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর, এখানে দুটো আছে 50 দিন বয়সের, একা একাই খেতে পারে। ভাই এইগুলোর দাম কত করে চাচ্ছেন? আপনি 5,500 টাকা।
5,500 পুরো 5,500। জোড়া 5,500 দেখতে পাচ্ছেন সুন্দর। এখানে দুটো টিয়া আছে, এখানে গান শালিকও আছে। ভাই গান শালিক কত গান শালিক 2,000 টাকা। 2,000 টাকা। এটা কি টেম করা? এখানে কত করে চাচ্ছে? ওটা আপনার 2,000 টাকা জোড়া। 2,000 টাকা জোড়া। আর এখানে আছে যে বেবি, বাচ্চা লিগের বেবি, এটা টেম করা, এটা জোড়া 1,200 টাকা একদম। জোড়া 1,200 টাকা। ভাই এই যে এখানে দেখতে পাচ্ছি রিংলেটের দুটো বাচ্চা নাকি? জি, এটা রিংলেট টিয়ার বেবি, রিংলেট টিয়ার বেবি। এর বয়স 20 দিন। এটা দাম পড়বে একদম 3,500। এটা হলো 18 দিন। এটা ছোটটা, এটা 18 দিন। এটাও 3,500 একদম। এটা রিংলেট টিয়ার বেবি। এটা হ্যান্ড ফিটিং করা? এটা হ্যান্ড ফিটিং করা লাগবে। কি খাওয়ানো লাগবে? এটা আপনার নিউট্রিবাট খাওয়ানো লাগবে। এখানে একটা আছে ময়নার বেবি। জি, এখানে আছে একটা ময়নার বেবি। বেবিটা পড়বে 5,500 একদম। এটার বয়স কত? এটা বয়স হলো 40 দিন। 40 দিন। কি খাওয়াচ্ছেন এখন? এটাকে আমরা নিউট্রিবাট খাওয়াচ্ছি। নিউট্রিবাট খাওয়াচ্ছেন? ময়না ছাতু খাওয়াচ্ছি। ছাতু, বাড়ির ছাতু খাওয়াচ্ছে ভাই এখানে। খাওয়াচ্ছে এটাকে। আচ্ছা, ধন্যবাদ। আর এখানে ভাই বড় দুইটা ইয়া দেখতে পাচ্ছি ময়না। জি, এগুলো কত করে চাচ্ছেন? এগুলো ভাই 7,000 টাকা। 7,000 টাকা পিস। কথা বলতে পারে ভাই এগুলো বাচ্চা, এগুলো 40 দিন 45 দিন বাচ্চা। 40 দিন 45 দিন বয়স। ভাই এদের এখনো খাওয়াই দেওয়া লাগছে? হ্যান্ডেল করা লাগছে? এটা ভাই আরো 10 লক্ষ হ্যান্ডেল করাইতে হবে। আর 10 থেকে 15 দিন হ্যান্ডেল করানো লাগবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন। 019 29 43 20 ধন্যবাদ। লোকেশন এক মিরপুর হাট, আসলে মিরপুর এক পাখিরহাট আসলে বাইক পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ছোট ভাই আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? এই যে আপনার গাড়িপুর একটা ককাটিলো দেখতে পাচ্ছি, এটা কি জাতের ককাটিলো বলেন? কি যাচ্ছে সেটা আমি নিজেও বলতে পারি না, আসলে আমি এটা নিজে ট্যাম করতেছি। আচ্ছা আচ্ছা, নিজে ট্রেম করতেছেন না? এটা তো ট্রেম হয়ে গেছে পুরা। হ্যাঁ এটা কি একা একা খেতে পারে নিজে এখন? হ্যাঁ, এটা নিজে খেতে পারি। এর বয়স কতদিন হয়েছে? এটার বয়স 2.5 থেকে 3 মাস। 2.5 থেকে 3 মাস না? সুন্দর ট্রেম হয়েছে। এটার দাম কত যাচ্ছেন? এটা আসলে আমি বিক্রি করার জন্য এটা আমি নিজে পালতেছি। কেউ যদি নিতে চায় তাহলে কি করবেন? সেজন্য এটা ন্যায্য মূল্য দাম দিয়ে নিয়ে যাবে। আচ্ছা, তারপরে কেমন হলে বিক্রয় করবেন? 4.5। 4.5 না? আর এই যে হাতে হচ্ছে একটা ময়না দেখতে পাচ্ছি, পাহাড়ি ময়না। এটার বয়স কতদিন হয়েছে? এটার বয়স আপনার 1 থেকে 1.5 মাস। 1 থেকে 1.5 মাস। এটা একা একা খেতে পারে না হ্যান্ড ফিটিং করাচ্ছেন? হ্যান্ড ফিটিং করা। হ্যান্ড ফিটিং করাচ্ছেন। কি খাবার খাওয়াচ্ছেন হ্যান্ড ফিটিং? এটা ছাতু না? ময়নার যেটা ছাতু পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ, এই ছাতুটা খাওয়াচ্ছেন। এটা কত যাচ্ছেন? এটা একদম 5,500 টাকা। 5,500 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছি, এটা কিসের বেবি? এটা হচ্ছে টিয়ার বাচ্চা। টিয়ার বাচ্চা না? এটা কি রিংলেট টিয়া? হ্যাঁ, এটা রিংনেট টিয়ার। আচ্ছা, এটা কত চাচ্ছেন? ভাই এটা চাইতে ছিল আপনার 3500 টাকা, লাস্ট 3200 টাকা হলে বিক্রি হবে। 3200 টাকা হলে বিক্রি হবে। জোড়া না পিস? এক পিস। এক পিস। এটার বয়স কতদিন হয়েছে? এটার বয়স ছিল আপনার পাক্কার নেই, পাক্কার। আর ছোট ভাই যে ককাটিলোর বেবিটা দেখতে পাচ্ছি, কোকাটেলের বেবিটা চাইতেছি ভাই আপনার 250 টাকা চাইতেছি, 2500 টাকা লাস্ট বিক্রয় হবে। আচ্ছা, যদি কেউ নিতে চায় আপনার একটু ফোন নাম্বারটা বলবেন? হ্যাঁ, ফোন নাম্বার বলতে পারি 017 89 51 51 25 25 66। যদি কেউ নিতে চান মিরপুর এক পাখিরহাটে প্রতি শুক্রবার ছোট ভাইকে পেয়ে যাবেন। ধন্যবাদ ছোট ভাই। কাকু আসসালামু আলাইকুম। এই যে সুন্দর একটা আমরা টিয়া দেখতে পাচ্ছি, এটা তো রিংলেট টিয়া না? এটা কি আমাদের দেশি রিংলেট না ইন্ডিয়ান রিংলেট? হ্যাঁ, দেশি রিংনেট। দেশি রিংলেট। এটার বয়স কতদিন হয়েছে? 1.5 মাস। 1.5 মাস। আচ্ছা, এটা একা একা খেতে পারে তো? আর এটা টেম করা, কিন্তু কথা বলতে পারে না। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন? একদম 4.5 একদম 4,500। যদি নিতে চায় কাকুকে শুধু কি মিরপুর হাটে পাওয়া যায় না টঙ্গিতেও পাওয়া যায়? টঙ্গিতেও পাওয়া যায়, মিরপুরে পাওয়া যায়। আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। কাকু আপনার মোবাইল নাম্বারটা একটু? 018 53 24 73 95। ধন্যবাদ কাকু। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে তো খুশি খুশি লাগছে ভাই, নতুন একটা পাখির কালেকশন নিয়ে একটা মনে হয় ভাই। এটা একটা ম্যাকাও বেবি। এটা কি জাতের? হ্যান্স ম্যাকাও বেবি। এটা কোন দেশি? পুরো শরীর হবে সবুজ, তো পাখার নিচে হবে লাল। পাখার নিচে হবে লাল। এটা কোন দেশি ভাই? এটা বাইরে রয়েছে, পাখার নিচে লাল বের হইতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা লাল বের হইতেছে। এটা বাইরে না? হ্যাঁ, এটা বয়স কত দিন? বয়স হবে 22 দিন। 22 দিন। আসলে ব্লু অ্যান্ড গোল্ড মেকার থেকে এটা একটু ছোট জাত হয়, ছোট হয়। ছোট হয়? হ্যাঁ, মানে তুলনামূলকভাবে একটু ছোট। এটা তো এরা পোষ মানে ভালো, আর ওই যে বড় মেকার থেকে এরা কথা বলে, প্রচুর কথা বলে ভাই। প্রচুর কথা বলে, মানে ঘন কথা বলে আর কি। মেকাও কথা বলার জন্য যদি নেয় কেউ, তাই হ্যান্ডস মেকার, এগুলো বাংলাদেশে খুব কম পাওয়া যায়, দুধ কম হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি খাবার খাওয়াচ্ছেন ভাই? নিউটিবার A19 ইউটিউবারে 19 খাওয়াচ্ছেন। এটা চাচ্ছেন কত ভাই প্রাইস? 45,000 টাকা। 45,000 টাকা চাচ্ছে বেবিটা। যদি আপনারা নিতে চান সাইবুল ভাইয়ের কাছ থেকে নেবেন। 3 পিস বেবি আছে এখন বর্তমানে। এখন বর্তমানে 3 পিস বেবি আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। সেল হয়ে গেছে নাকি ভাই আরো? হ্যাঁ আরো সেল হয়ে গেছে। আচ্ছা, এখানে আসলে বৃষ্টির কারণে হাটটা জমজমাট হয় নাই। হাটটা জমজমাট হয় না। আচ্ছা, এখানে আমরা কিছু রিংলেট দেখতে পাচ্ছি, কানকোনো বেবি দেখতে পাচ্ছি। রেড সেক্টর, ডাবল রেড সেক্টর সানকোনো। এই কালারটা 1-1.5 বছর বয়সেও আসে না। এখন যে বর্তমানে যে কালারটা আসছে ওর গায়ে। এটা বয়স কতদিন হয়েছে? বয়স 1 মাস। এটার বয়স 1 মাস। কত যাচ্ছেন এটা? এটার দামটা হচ্ছে 18,000 টাকা। দামটা হচ্ছে 18,000 টাকা। আরও নিচে দেখতে পাচ্ছি আমরা ইয়েলো কালারের একটা ভাই। জি, ইয়েলো রিংনেট। ইয়েলো রিংলেট, এটা কি ইন্ডিয়ান? এটা নেদারল্যান্ডের। এটা নেদারল্যান্ডের। এটা চকচকা হলুদ, পিওর হলুদ। আচ্ছা, নেদারল্যান্ডেরটা একটু কালারটা গাঢ় হয়, কালারটা গাঢ় হয়। আর ইন্ডিয়ানটা একটু হালকা ফ্যাকা। একটু হালকা, একটু হালকা। আচ্ছা, সুন্দর একটি কালার আসছে ভাই। বয়স কতদিন হচ্ছে এটা? 1 মাস হবে। 1 মাস বয়স হবে। এটাও তো হ্যান্ড ফিটিং করানো ভাই? জি জি, আচ্ছা, এটার প্রাইস কত যাচ্ছে? 12,000 টাকা। 12,000 টাকা। আর ওই যে নিচে আর একটা আছে, এটা ব্লু। এটা হচ্ছে ব্লু। আচ্ছা ক্লিয়ার হেড, ক্লিয়ার টেলের বা মানে এটার বাবা মা ক্লিয়ার টেল। আচ্ছা, ক্লিয়ার টেল। এটার প্রাইস কত যাচ্ছে ভাই? 15,000 টাকা। 15,000 টাকা যাচ্ছে। আর এই যে এখানে কিছু বেবি দেখতে পাচ্ছি ভাই। লরি রেনবো লরি আছে, আপনার ইয়েলো কালার আছে, রেড কালার আছে। আচ্ছা, এই যে রেড কালার আর হচ্ছে ইয়েলো আছে। এই যে এটা হচ্ছে রেড কালার আর এগুলো হচ্ছে ইয়েলো। ভাই এগুলো কত দিন বয়স হচ্ছে? এগুলোর বয়স হচ্ছে 20 থেকে 22 দিন। 20 থেকে 22 দিন। আচ্ছা, এগুলো প্রাইস কত করে চাচ্ছেন? প্রাইসটা হচ্ছে 11,000 টাকা পার পিস। 11,000 টাকা পার পিস। আজকে বৃষ্টির জন্য একটু সাইবুল ভাই ছাড় দিতে। শুক্রবারের পাখিরহাট, আপনারা আসলে সাইবুল ভাইকে পেয়ে যাবেন। সাইবুল ভাইয়ের লোকেশন হচ্ছে মিরপুর পাখিরহাট শুক্রবার, আর অন্যান্য দিন হচ্ছে আর ঢাকা কমলাপুর। ভাই ফোন দিলেই পাওয়া যাবে। ভাই ফোন নাম্বারটা একটু। এখানে আছে পাইনাপেল কোনো ডাবল রেড সেক্টর। আচ্ছা, পাইনাপেল একদম মাথা থেকে একদম লেস পর্যন্ত লাল। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছেন আপনারা। যদি নিতে চান সাইবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাইবুল ভাই হোয়াটসঅ্যাপেও পাওয়া যায়, আপনারা ফোনও দিতে পারবেন, ইমোতেও পাওয়া যাবে। সাইবুল ভাই আপনার একটু ফোন নাম্বারটা প্লিজ। আমার ফোন নাম্বার 018 018 49 49 49 49 32 32 76। 76। লাস্ট আকর্ষণ আফ্রিকান গেরে প্যারট বেবি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সাইজ। ভাই এটা তো হ্যান্ড ফিটিং করানো হচ্ছে না? এটা হ্যান্ড ফিটিং বেবি। এটা বয়স মাত্র 1.5 মাস। বয়স মাত্র 1.5 মাস। দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ভাই এই পাখিটার কত দাম চাচ্ছেন? 75,000 টাকা। 75,000 টাকা। আর ভাই এই যে ভিতরে একটা আছে, ছিল এক পিস বিক্রি হয়ে গেছে আর এক পিস আছে। এই যে ভিতরে একটা আছে রিং নেক। আচ্ছা, রিং। এটা তো কথা বলার জন্য ব্যস্ত হয়ে গেছে মনে জি হচ্ছে। জি জি। দেখুন এখনই কি সুন্দর কথা বলার জন্য ব্যস্ত হয়ে গেছে। বয়স কতদিন হচ্ছে ভাই? এর বয়স হবে আপনার 45 থেকে 50 দিন। 45 থেকে 50 দিন। এটা প্রাইস কত যাচ্ছেন? 12,000 টাকা। 12,000 টাকা। সাইবুল ভাই ধন্যবাদ আপনাকে। দেখা হবে ইনশাল্লাহ আবার নেক্সট কোনো হাটে। আসসালামু আলাইকুম।